তো বন্ধুগণ আমরা একটা বাক্স পেয়েছি, কিসের জানেনি, স্ট্যান্ড ফ্যান আছে, খোলা হবে এটাকে সোজা করে দেখা। কত কিছু আছে দেখতে পেলে। এটা কিসের জন্য এটা ক্লিপ দে, ওটা আমি জামা শুকুর দেবো দে। দেখতেই পাইনি, এবার নিচু কর ক্যামেরাটা। তো সবার প্রথমে এইটা তোমরা কি করে দিয়ে চালু করে না, আমি মানে কিছু জানিনি বন্ধুগণ, ভেঙে ভেঙে ফেলবো। कैसे कैसे लोग रहते हैं यार। যাই হোক ভাবে রেখে দিলাম। এই হচ্ছে মাইক, ওখানে লাগাই জানিস তুই। আর হচ্ছে এইটা হচ্ছে কি, দাদুর টর্চ লাইট। এটা হচ্ছে দাদুর টর্চ লাইট। এই সারা বাথরুমে যাওয়ার লাইট জ্বলবে কি করে লাইটটা, মারা সুইচ আছে তো, এতে ব্যাটারি নেই তাই জন্য জ্বলছে না। गजब बेइज्जती है। গিফটের মাল মানে এই মামা আচ্ছা জ্বালা তো আমাকে দে, আমি ফিট করছি দেখ। না মামা আমি ফিট করব তো। গান মেরে দেবো আমি, মারা দেখ সব মারা গান মারা কি আলফাবো বড়া। ও তো 15 minutes later। সুইচটা কি গান মারছে ওটা জ্বালিয়ে জ্বালিয়ে বুঝতে হবে। দে ওটা দে, ক্যামেরাটা লাগাই। উজ্জ্বল সুইচটা দেন আমাকে। না না দেবো তো, ওকে লাগানো কেন দিয়েছে না, এটা ভুল লাগাচ্ছে না, এটা এরকম হবে। এইটা কি করে একটা লাগাই, ঠিক আছে? আমাকে দে না, বুঝতে আমি পারছি দেখতে না। দিচ্ছি দে। এখানে মেকিং দেয়া আছে, আমি করবো মানে এটা আউটসাইড। এবার মিস্ত্রিরা সব বসেছে, দাঁড়াও মিস্ত্রিরা সব বসেছে তিনজনে। এটা কেন জ্বলছে না? এটা সবার উপরে, লাইটের উপরে থাকবে ওটা। ওটা লাইটের উপরে। একটা দেওয়া আছে। লাইটটাকে জ্বালা। ওটা কোথায় লাগাই দেখি। ওটা সেটা মিস্ত্রি যখন বসেছে কিছু একটা দুর্ঘটনা ও ঘটবে। বুঝতে পেরে তুই গেছি, ছাড়, মার। আমি ভালো বুঝতে পেরে গেছি বন্ধুগণ, আমি বুঝতে পেরে গেছি কি করে লাগাই। দে, দেখাচ্ছি। এটা এর তুই উপরে দে না, মা। আমি লাগাই এটা, কে তোমার লাগাবে? সাইডে লাগাবি। দেখেছো বন্ধুগণ, আমার দিকে দেখেছো বন্ধুগণ, আমাকে লাগাতে হয়। দেয়নি এরা। আমি মানে অনেকক্ষণ ধরে ধৈর্য দিয়ে বসে আছি লাগাবো বলে। कंट्रोल। এটা খুবই সুন্দর একটা জিনিস, এটা ফোনে যে একটা মন দে লকটা আমাকে এই দিতে হবে। ওটা ভাঙাটি, এটা খুলতে হবে তো। দেখি ইট বাড়া, ইট। নুয়ে দিল। দে আমার দিয়ে ঘোরা। দেখো, এখন মা 50 মিনিটে লক করে গেছে। দে আমাকে ফেস লক দিতে হবে ওটাতে। A few moments later। অ্যান্ড্রয়েড আছে, অ্যান্ড্রয়েড ক্যামেরা, বুঝতে পেরে গেছি। এটা হচ্ছে iOS এর, মানে ভুলভাল মানা বক্তৃতা দেয় এরা। রাখতে হবে। ইজি টু সেট আপ, ইউজ মেড ইন চায়না। এটা মানে চায়নার মাল বলে চলে না। হ্যাঁ, জানি। বন্ধুগণ, আমি বলছি এটা আমার- আলো জ্বলছে না কেন? আমার চ্যানেল পার্সোনাল চ্যানেল, আমার আমি রাত্রির বেলা ভিডিও ছাড়ি যাতে বং এলে, ওইটা আমার পার্সোনাল চ্যানেল। আমি ওটাই সন্ধ্যে 7টার সময় ভিডিও ছাড়ি, এটাও ছাড়বো কালকে, আজ না। এটা খুলতে কালকে 7টা বেলা খুলে দিচ্ছি। ইজি টু সেট আপ, মেড ইন চায়না। বন্ধুগণ, দুর্গাপূজা আমি ছোড়াবো। ইয়েস হয়ে গেছে। ম্যান্টু নাচবো নাকি? বন্ধুগণ, আমি এখন বাইরে যাব। কোথায় রে মা? এই এই দেখতে পাচ্ছ, এখানে মাইকটা আছে, মাইকটা দিয়ে আমি বক্তৃতা লাইটটা কি দিবি? লাইটটা জ্বলে না কেন? করব। আর এটা হচ্ছে আমার এ সুইচ, কিসের সুইচ জানো? অফ করে দেবো। ট্যান ট্যান, দেখো অফ হয়ে গেছে। ইস ম্যাজিক। এরা সবসময় আমার থেকেই শিখবে, নিজেরা পারে না। ননির গার্লফ্রেন্ড গিফট করেছে। এই দেখেছো তো মা? जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे। সাবস্ক্রাইব করতে বৌদি তাই ভাই জন্য। দিয়েছে, বৌদি ভাই। नाइस।